ভিউয়ার্স আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে বাজরিগার পাখির হাড়িতে দুটো পাখির বাচ্চা। সো ভিউয়ার্স, একটি পাখি বড় পাখিটির বয়স ১.৫ সপ্তাহ এবং ছোট পাখিটির বয়স হচ্ছে ১ সপ্তাহ। সো ভিউয়ার্স, একটি ১.৫ সপ্তাহের পাখির গায়ে কতটুকু পালক হয় এবং কতটুকু কালার তার শেড চলে আসে আমরা বড় পাখিটির মাঝখানে দেখতে পাচ্ছি, এবং ছোট পাখিটি ওটারও পশম হয়েছে কিন্তু হালকা একটি দুটি, কিন্তু বড় পাখিটি দেখবেন আগামী ২ থেকে ৩ দিনের ভেতরেই সে পরিপূর্ণ কালার চলে আসবে। এখনও রয়ে গেছে আরও ৪টি ডিম। ঠিক বুঝতে পারছি না যে ওই ৪টি ডিম ফুটবে কিনা নাকি নষ্ট হয়ে গেছে, ঠিক এখনও বোঝা যাচ্ছে না। সো ভিউয়ার্স, মা পাখি এবং বাবা পাখিটিকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই খাঁচাটি হচ্ছে শুধুমাত্র পাখি বাচ্চা দেওয়ার সময় এই হাঁড়িতে গিয়ে বসে। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট